অনেকদিন আগে একটি জঙ্গলে একটি কাক এবং তার দুইটা ছানা বাস করত এবং সেই গাছের নিচে একটি ভয়ঙ্কর সাপ ছিল যে সবসময় চেষ্টা করত কিভাবে কাকের বাচ্চা দুইটাকে খাওয়া যায়। কোনো এক সকালে মা কাকটি তার বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করতে গেল এবং সেই সুযোগে দুষ্টু সাপটা কাকের বাসায় উঠে গেল এবং তার বাচ্চা দুইটাকে খেয়ে ফেললো। তার কিছুক্ষণ পর অসহায় মা কাকটি খাবার নিয়ে বাসায় আসলো এবং দেখতে পেল যে তার দুইটা বাচ্চার একজনও নাই, যেটা দেখে মা কাকটি পাগলের মতো কান্না করলো এবং এখানে নিয়তির কাছে কাক এবং তার সন্তান দুজনেই হেরে গেল।